Yeah. MD. JPB. It's only right, baby. Yeah, why you mad? I got a bag, bro. Name hot in these streets, no Tabasco. But I'm so stuck. তোমাদেরকে বলে দিতে চাই এই রোলটা তোমরা একা খেতে পারবে না, মোটামুটি দুজন তিনজনকে সাথে করে নিয়ে আসতে হবে। আমার Run it. Everything you wanna do, I already done it. And I got your little boo telling me she love me. I got this one, that one, damn this one. হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তো গাইস, আজকে আমি হেভি এক্সাইটেড, তার একটাই কারণ, আজকে যাচ্ছি 35 টাকায় এগ রোল খেতে। হ্যাঁ, এখন তোমরা বলবে 35 টাকা এগ রোল কি এমন বড় ব্যাপার, এটা তো সব জায়গাতে পাওয়া যায়। আরে না ভাই, ব্যাপার আছে। তো ব্যাপারটা হচ্ছে আজকে আমি যাচ্ছি মাত্র 35 টাকায় 22 ইঞ্চি সাইজের এগ রোল খেতে। ভেবে দেখেছো এরকমটাও হতে পারে? তো গাইস, মাত্র 35 টাকায় 22 ইঞ্চি এগ রোল, হ্যাঁ, এটা একটা মারাত্মক অসম্ভব ব্যাপার হলো। আমি তোমাদেরকে দেখাবো আজকে, চলো লেটস গো। And by the way, hey guys, welcome to my channel, a new day with another vlogs. I am Chiranjit and you also stay connected with TheRidingEat. তো গাইস, 35 টাকায় 22 ইঞ্চি এগ রোল খেতে আমি রিয়েলি এক্সাইটেড। জানি না কেমন হবে, 35 টাকায় কি দিচ্ছে সেটা আজকে দেখবো এই দোকানে আমরা, এবং দাদার সাথেও কথা বলে নেবো বিষয়টা কি করে সম্ভব, 35 টাকায় 22 ইঞ্চি সাইজের এগ রোলটা কি করে সম্ভব। অ্যান্ড একটা মারাত্মক ভিডিও হতে চলেছে, ভিডিওটাকে প্লিজ লাইক করো, এক্ষুনি লাইক করো। হ্যাঁ হর্ন, তুমিও মারো। তো গাইস, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমি সেই কলকাতার ওয়ার্ল্ডের বিগেস্ট রোলের দোকানে, তোমরা বলতে পারো। তো এবার কথা হচ্ছে, এই একটা মারাত্মক জায়গার লোকেশনটা জানার জন্য আমি জানি তোমরা উতলা হয়ে পড়েছো। লোকেশনটা বলবো তার আগে আমি দাদার সাথে কথা বলবো। আর আমি তোমাদেরকে একটু বলতে চাই, এখানে আমি এসে কিন্তু প্রচুর ব্লগারদের দেখতে পেয়েছি। একজন ব্লগার অলরেডি রোল নিয়ে ট্রাই করছে, এখানে আরেকজন দিদি দাঁড়িয়ে রয়েছে, দিদিও একজন ব্লগার, বড় ইউটিউবার। তোমার চ্যানেলের নাম কি? আমার চ্যানেলের নাম অভিষেক কীর্তনী। আর তোমার চ্যানেলের নাম কি? সবাই ফলো করো, আমরা সবাই ব্লগার, একই কমিউনিটির লোকজন। তো গাইস দেখো, এরকম একটা মারাত্মক মার্কা জায়গায় কিন্তু তোমরাও আসতে পারো। কিন্তু আমি একটা ছোট্ট ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিই, এখানে এসে তোমরা যদি রোল খেতে চাও, তোমাদেরকে এখানে সকাল মোটামুটি ওই 9টার সময় চলে আসতে হবে। এসে 12টার পর থেকে দাদা এখানে রোলের অর্ডার নেয়, আর পার ডে দাদা 38 থেকে 39টা রোল তৈরি করে। আর তোমাদেরকেও কিন্তু সকালবেলা এসে লাইন দিয়ে অর্ডারটা দিতে হবে, আমিও তাই করেছি। আর শুধু আমি না, আরও একজন রয়েছে যাকে আমি সকাল থেকে দেখেছি, এই দাদাকে, ঠিক আছে? এই দাদাও সকাল থেকে এসে আমার সাথে দাঁড়িয়ে ছিল লাইন দিয়ে, ঠিক আছে? তো তারপরে তোমরাও এখানে লাইন ফাইন দিয়ে অর্ডারটা যদি দাও, তারপর সন্ধ্যেবেলা 6টার সময় এসে রোলটা পেয়ে যাবে। দাঁড়িয়ে রয়েছে সেই মারাত্মক রোলের দোকানের ভেতরে, আর এই হচ্ছে সেই দাদা। দাদা, তোমার নাম? ডাক নাম বোয়া, ভালো নাম প্রশান্ত আইচ। প্রশান্ত আইচ। তো বিষয়টা হচ্ছে, আফটার প্যান্ডেমিক 2022-এ দাঁড়িয়ে এরকম চিন্তা ভাবনার কারণটা কি, এত কম দামে এত বড় একটা জিনিস দেওয়ার? জাস্ট কাস্টমার আমার জন্য একটা বড় আকর্ষণ জিনিস করার, যে আমি একটা ভালো জিনিস করছি এত। আচ্ছা, তা গলির ভেতরে তো সাধারণত এটা করা খুবই এটা অবশ্যই অবশ্যই, ঠিক আছে। তা আমাকে কাস্টমারের কাছে পৌঁছাতে গেলে আগে আমাকে ভালো জিনিসটা নিয়ে গিয়ে কাস্টমারকে বোঝাতে হবে যে আমি একটা ভালো জিনিস করছি। এবার তার জন্য আমাকে দামটাও মানে খুবই আমি পকেট দিয়েই করছি, সেটা তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, সেটা দেখে বোঝাই যাচ্ছে। তার কারণ 35 টাকায় 22 ইঞ্চি সাইজের এগ রোল কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। 25 টাকা ছিল, কাস্টমারই কিন্তু 35 টাকা করেছে। 50 টাকা বলেছিল, আমি করিনি, সেটা 35 টাকা করেছে কাস্টমারই। কিন্তু 25 টাকায় জিনিসটা নিতে পারা কেমন লাগে? এত বড় একটা জিনিস আমি মাত্র 25 টাকা দিয়ে নিচ্ছি, নিজেকে একটা একদম ছোট ছোট লাগে। তো সেই দিক থেকে কাস্টমারের ভাবনা চিন্তাটা একদম ঠিকই। তো এইটা ছাড়া তোমার আর কি করো তুমি? আমি মোটামুটি আমার মেন কাজ হচ্ছে ইলেকট্রিকের মিস্ত্রি। আমি আচ্ছা আচ্ছা, গাড়ি ড্রাইভিংও করি, আচ্ছা, রাজমিস্ত্রির কাজও করি। মোটামুটি যত রকমের কাজ আছে আমি সব একা হাতেই করি।
মানে কোনো লেবার ছাড়া? লেবার ছাড়া। আর তোমার দোকানের টাইমিং কখন? হ্যাঁ, টাইমিংটা? টাইমিং হচ্ছে আমি পুরো 12টার সময় অর্ডার নিই। আচ্ছা, দুপুরবেলা? হ্যাঁ, সেটা তো আমি তোমাদেরকে বললাম। কাজ থেকে আসার পরে আমি অর্ডারটা নিই, তারপরে আমি মোটামুটি চান খাওয়া দাওয়া করে 2:30টার মধ্যে, 2:30 থেকে 3:45টার মধ্যে দোকানে ঢুকে যাই। রাত্রি 12টা অবধি এই চললো। আচ্ছা, রাত্রি 12টা অবধি তোমার, মানে কেউ যদি এখানে আসতে চায় ওই 12টার সময় এসে তোমাদেরকে অর্ডারটা দিয়ে যেতে হবে। সারাদিনে দাদা যেটা বললো 37 থেকে 38টা মতন রোল তৈরি করে, তো সেখানের মধ্যে তুমি যদি লাকি নাম্বার হও তুমি পেয়ে যাবে, নইলে নেক্সট ডে তোমাকে ট্রাই করতে হবে, এরকম হচ্ছে বিষয়টা। আর একটা জিনিস আমি নোটিস করলাম, তোমার দোকানের চারিদিকে আমি একটু দেখাতে বলবো, মিঠুন চক্রবর্তীর ছবি দিয়ে ঘেরা। তো বুঝতেই পারছো, এটা বলার কোনো, ডেফিনেটলি দাদা মিঠুন চক্রবর্তীর ফ্যান, বাট কতটা বড় লেভেল ফ্যান সেটা আমি দাদার মুখ থেকেই শুনে নিতে চাই। খালি তোমাদের না, সব চ্যানেলে আমি বলেছি দাদা যতদিন সুস্থ থাকবে আমার দোকানও সুস্থভাবে চলাবো। আমি দাদা চলে গেলে আমার এই ব্যবসা আমি তুলে দেবো, কারণ আমি দাদাকে দেখে এই ব্যবসাটা করছি। জাস্ট ফটোটা দেখে তুমি মাঝে মধ্যে দেখবে আমি ঘাড় ঘোরাচ্ছি, সেটা হচ্ছে অন্য দেখছি না, সেটা হচ্ছে দাদাকে দেখে। একদম, মানে সিরিয়াসলি গাইস, কতটা বিগ লেভেল ফ্যান হলে এরকম কাজ করা যায়, মানে এটাকে তুমি পাগলামো বলবে না প্যাশন বলবে, সেটা ধারণার বাইরে। আমি তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা তো শুনলে দাদার মুখ থেকে কতটা হিউজ লেভেল মিঠুনদার ফ্যান। এবার আমার হাতে কিছু নেই, আমি একজন সাধারণ ব্লগার, ভিডিওটা বানাচ্ছি, পুরো দায়িত্বটা এখন তোমাদের। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। আমি নিজেও চাই শুধু আমার ভিডিওটা না, যে কোনো ব্লগারের ভিডিও এই দাদা যাতে, আমার ইচ্ছে কোনো না কোনোভাবে মিঠুনদার কাছে পৌঁছে যাক, যাতে দাদাও জানতে পারে, যে মিঠুনদা জানতে পারে যে তার এরকম বড় লেভেল ফ্যান রয়েছে যারা এরকম ধরনের কাজ করছে, সে শুধুমাত্র দাদাকে অনুপ্রেরণা হিসেবে নিয়ে। তো আমি চাইবো প্লিজ ভিডিওটা তোমরা শেয়ার করো। আর দাদার মুখ থেকে তো কথা শুনেই নিলাম। আরেকটা জিনিস না, আমি তোমার দোকানে এসে নোটিস করলাম, উনি হয়তো তোমার স্ত্রী হবেন, যে পাশে বসে রুটি বানাচ্ছে। আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিতে বলবো, এই যে এই জায়গাটায় রুটি তৈরি হচ্ছে। তো এবার একটু এদিকটা চলে আয় ভাই। তো বিষয়টা হচ্ছে, তুমি 22 ইঞ্চি রোল তৈরি করছো, করে তুমি ফেমাস। তা এই বৌদিও কি 22 ইঞ্চি সাইজের রুটি তৈরি করবে? তুমি তো একটা বৌদিও একটা এরকম বড় রুটি, জায়েন্ট রুটি তৈরি করতে পারে, যেটা আরো ফেমাস হয়ে যাবে। ওরকম কোনো ইচ্ছা নেই। আচ্ছা, ঠিক আছে, এটা হচ্ছে আমি খালি জাস্ট আমার বৌদের দাদা তোমাকে বলেছি, তার এতেই আমি করছি। আমার শখ, সবকিছু হচ্ছে শখ। অবশ্যই সবাই যদি পারে, আমি কেন পারবো না? আমি ইলেকট্রিক মিস্ত্রি হয়েছি ওইটা ভেবে, গাড়ি ড্রাইভিং শিখেছি ওইটা ভেবে, যে কোনো কাজ রাজমিস্ত্রি থেকে শুরু করে সব কিছু সবাই পারলে আমি কেন পারবো না? অবশ্যই, মানে এটা মাইন্ড ব্লোয়িং প্যাশন বলতে পারো তোমরা। ঠিক আছে, আমি হয়তো লাভ করতে পারছি না ঠিকই, কিন্তু আমার বিশ্বাস যে কাস্টমারই আমাকে এই লাভটা একদিন দেবে। অবশ্যই, আজকে না দিক, অবশ্যই দেবে। সময় আমাকে বিপুল পরিমাণে সেই পয়সাটা আমাকে তুলিয়ে দেবে, সৎভাবে যদি থাকি। অবশ্যই, আর সৎ ভালো। তুমি এইটুখানি বলো, আমরা যারা ইউটিউবাররা তোমার দোকানে ভিডিও করতে আসি, তারপরে তোমার দোকানে সেল ডেভেলপ হয়েছে কি? একদম একদম। আমি গড়িয়ার ছেলেটা, যে আমি নামটা জানি না, অ্যাফোর্ডেবল ফুডস আমাদের অয়ন দা এসেছিল, এন্ড ইন ফিউচার আমার আজকেই কথা হয়েছে অর্পণ দার সাথে, মানে হ্যাংলাবাজের সাথে। সেও হয়তো কিছুদিনের মধ্যে এখানে চলে আসবে, তোমরা দেখতে পারবে। আমাদের রোল তৈরি হচ্ছে, সেটা খাওয়ার পালা। চলো রোলটা নিয়ে তোমাদের সাথে আসছি। ফাইনালি দ্য জায়েন্ট বিস্ট মনস্টার, যেটা খুশি বলতে পারো, 22 ইঞ্চি এগ রোল ইজ হেয়ার। দেখতে পাচ্ছ, মানে জাস্ট লেভেলের বড়। ঠিক আছে, অন্য কোনো মাইন্ডে নেবে না, এটা রোল লেভেলের বড় দেখতে একটা রোল। ঠিক আছে, তো এটা হচ্ছে এগ চিকেন রোল, যেটা দাম নিয়েছে 50 টাকা। আর তোমরা যদি এগ রোল নাও সেটা পেয়ে যাবে 35 টাকা। বাট এগ রোলটাও এরকম একটা বড় সাইজের হবে। অ্যান্ড দিস ইজ দ্য 22 ইঞ্চি এগ রোল, যেটা ফার্স্ট টাইম এভার ইন কলকাতা। ঠিক আছে, তো ভাই অনেক দিন ধরে আমি শুনেছি এটা, মানে আমার 2-3 দিন ধরে শুনেছি। রিয়েলি এক্সাইটেড ছিলাম এটা ট্রাই করার জন্য। ফাইনালি এটা এখন আমি ট্রাই করবো। আর তোমাদেরকে বলে দিতে চাই, এই রোলটা তোমরা একা খেতে পারবে না, মোটামুটি 2-3জনকে সাথে করে নিয়ে আসতে হবে। আমার সাথেও একজন রয়েছে, আর তার পাশাপাশি এরকম অনেক ব্লগার রয়েছে, যারা আমরা সবাই মিলে খাবো রোলটা। সিম্প্যাথি, সেই জন্য বললাম। তো বেসিক্যালি বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে সেই জায়েন্ট সাইজের রোলটা। এবার টেস্ট করে দেখার পালা। 50 টাকায় এটা দিচ্ছে, মানে আমি কি রিভিউ দেবো? এটা রিভিউ হয় না। ঠিক আছে, মানে 50 টাকায় যেটা দিচ্ছে এটা রিভিউ দেওয়া পসিবল না। এটা যদি আমি প্রপার রিভিউ দিতে যাই, আমি নিজে ছোট হয়ে যাবো, কারণ 50 টাকায় আমাকে যেটা দিচ্ছে এটা আমার কাছে অনেক অনেক ধারণার বাইরে। তো সবার আগে আমি ট্রাই করবো এটা হচ্ছে, আর আমি একটু দেখাতে বলবো রোলটার সব মালপত্র ভিতরে চলে গেছে। ঠিক আছে, আচ্ছা তো চলো খেয়ে দেখা যাক। ফার্স্ট বাইট, ভেরি গুড।
আমি আর আমার সাথে আজকে রয়েছে ক্যামেরার পিছনে টুকাই, ঠিক আছে, আমার ভাই হয়। ওপরটা অনেকটা ফিনিশ করে ফেলেছি, ওপরটায় মোটামুটি তোমরা সসের অ্যামাউন্টটা খুব ভালোভাবে পাবে, তার সাথে বাদাম পেয়েছি 2-4টে, হ্যাঁ কাঁচা বাদাম, রোস্টেড কাঁচা বাদাম। তো এবার যে বিষয়টা, এখানে কিন্তু আমি স্যালাডটা দেখতে পাচ্ছি আর রীতিমতন তলা থেকে পড়ছে টপ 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 করে। এত বড় সাইজের রোল, একটা মোটামুটি 2 কেজির কাছাকাছি এটার ওয়েট হবে। আর চিকেন ফিকেন যেগুলো দেওয়া রয়েছে ওগুলো কিন্তু এই পোর্শনটাই দেওয়া রয়েছে, তাই এই পোর্শনটা আসতে গেলে একটু টাইম লাগবে আমার। মোটামুটি 8-10টা কামড় মেরে দিয়েছি, তারপরে এসে আমি শসা পেয়েছি, এরপরে 8-10টা কামড় মারার পর চিকেন আছে, এরপরে পরপর চিকেন আছে এতটা। একটা চিকেন পেয়েছিলাম, 1 পিস চিকেন পেয়েছি। আর অনেকটা খাওয়ার পর কিন্তু রোলটা এখনো এতটা অবশিষ্ট রয়েছে, মানে কতটা বড় তোমরা ভাবতে পারছো। আর আমি তোমাদেরকে একটা কথা বলে দিই, এই এত বড় রোলটা একটা ডিম দিয়ে বানানো হয়, কিন্তু তোমরা চাইলে এখানে আরও ডিম নিতে পারবে। দাদাকে যদি বলো পার ডিমের জন্য 7 টাকা করে অ্যাড হয়ে যাবে, তো সেই অনুযায়ী তোমরা যদি 2, 3, 4 এরকম ডিম এই রোলে অ্যাড করতে পারো। বাট এই যে সাইজের রোলটা ভাই জাস্ট মারাত্মক। আর আমি যে দাম আছে এই দাম অনুযায়ী রিভিউ দিতে পারবো না, যথেষ্ট ভালো খেতে। আর দামের সাথে যদি কম্পেয়ার করি অনেক ভালো খেতে, মানে ওয়ার্থ ইটের থেকে অনেক বেশি। অ্যান্ড দিস ইজ দ্য অ্যাকচুয়ালি গুড। আর তোমাদেরকে দেখালাম বেস্ট চয়েসের তেল দিয়ে দাদা একদম ফ্রেশ জিনিসটা তৈরি করছে, রোলটা একদমই ফ্রেশ। আর কি রিভিউ দেবো 50 টাকার জাইন্ট রোলের, আমি আর কি রিভিউ দেবো আমি বুঝতে পারছি না। কিন্তু ভিতরে চিকেন, শসা, পেঁয়াজ, সস প্রত্যেকটার পরিমাণ কিন্তু একদম সাফিসিয়েন্ট রয়েছে, কোনোটার কমতি এখানে নেই। তোমরা কোনোটারই কমতি পাবে না যে 50 টাকায় এত বড় রোল দিচ্ছে বলে কোনো জায়গায় কমতি, সেটা কিন্তু একদমই পাবে না। রোলটা আমি এখন খাবো, আমি খাবো না, আমার সাথে টুকাই রয়েছে। টুকাই তুই ট্রাই করে বল ভাই। এখন অব্দি কিছু পাইনি এখান থেকে, জাস্ট ওপরের যে এটা কি বলে পরোটাটা পেলাম। পরোটাটা মারাত্মক ক্রিস্পি আর নরম। এখন অব্দি এখানে দেখতে পাচ্ছি এই যে শসা, পেঁয়াজ আর সস আছে, এইগুলো বাইট নিয়ে দেখবো একটা। $50 অনুযায়ী ভাই থেকে অনেক বেশি, অনেক অনেক বেশি সত্যিকার বলতে। অলরাইট গাইস, তো পুরো 10 মিনিট টাইম লেগেছে আমার আর ওর ওই বড় সাইজের রোলটা কমপ্লিট করতে। অ্যান্ড সিরিয়াসলি বলছি, দেখো যদি প্রপার রিভিউয়ের দিক থেকে আমি যাই, কোনো জায়গায় কোনো খামতি নেই, কোনো কমপ্লেন নেই রোলটাতে। এরকম একটা রিজনেবলের থেকেও কম প্রাইস তোমরা বলতে পারো, এই প্রাইসে এই জিনিস দিচ্ছে। অ্যান্ড কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ নেই, প্রপার কোয়ালিটি মেনটেন করছি। আর সিরিয়াসলি বলছি, রোলটা কিন্তু খেয়ে আমি পার্সোনালি দারুণ এনজয় করলাম রোলটাকে। আমি তোমাদেরকে বলবো তোমরাও আসো রোলটা খেতে, একটা মানে আলাদা এক্সপিরিয়েন্স হবে এখানে এলে, ঠিক আছে। বাইরে ও হচ্ছে আমার আজকে ক্যামেরা ধরে দিয়েছে, আগামী দিনও ধরে দেবে, ও খুব ভালো হেল্পফুল একটা ভাই আমাকে আবার তোমরা ডেকার্স লেনের ভিডিওতে পাবে। হ্যাঁ, ডেকার্স লেনে আমরা একসাথে কভার করতে যাচ্ছি খুব তাড়াতাড়ি, সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পারবে। আর যারা এক্সাইটেড আর চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, কি করছো, সাবস্ক্রাইবটা করে দাও, মজা হয়তো এই চ্যানেলে। এই ভিডিওটাকে কপি করে দিয়েছি। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তার পাশে বেল আইকনটাকে প্রেস করে দিয়ে অল করে দেবে, তাহলে আমার চ্যানেলে কোনো ভিডিও চলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো গাইস, ফাইনালি এখন আমরা বাড়ির পথে। আর আজকের ভিডিওটা এতটাই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে। ততদিনের জন্য অ্যাজ ইউজুয়াল আমি যেটা বলে থাকি, লেটস টাটা অ্যান্ড স্টে টিউনড উইথ দ্য রাইডিং।